দেখি যে কিভাবে কোন রুল অনুসারে আমরা কোন লিঙ্কিং ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। এখানে বিশেষত আমাদেরকে অর্থের উপর প্রাধান্য দিতে হবে। কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ডস কি, এই বিষয়টাতে আমরা আগে একটু জেনে নিই। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি লিঙ্কিং অর্থ যুক্ত করা, লিঙ্কার অর্থ যুক্তকারী। যে সব ওয়ার্ড বা ফ্রেশ ওয়ার্ড এর সঙ্গে ওয়ার্ড বা ফ্রেশের সঙ্গে ফ্রেশ এর এবং সেন্টেন্সের সঙ্গে সেন্টেন্সের সংযোগ ঘটিয়ে থাকে তাকে লিঙ্কার্স বলা হয় বা কানেক্টরস বলা হয়। হ্যাঁ, তাহলে আমরা দেখি, আই নো দ্য গার্ল হু হ্যাজ কাম হিয়ার। এখানে দুটি সেন্টেন্স রয়েছে, আই নো দ্য গার্ল, আই নো দ্য গার্ল। এই ওয়ার্ডটাকে আমরা এখানে কি করেছি, হু দ্বারা যুক্ত করেছি। কি দ্বারা যুক্ত করেছি? হু দ্বারা যুক্ত করেছি। হ্যাঁ, আরেকটা সেন্টেন্স রয়েছে, ইট ইজ এ মান্থ সিন্স আই কাম হিয়ার। এখানে দুইটি সেন্টেন্সকে সিন্স কানেক্টর দ্বারা বা লিঙ্কিং দ্বারা যুক্ত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রুল 1, এখানে রয়েছে আমরা কতগুলো কানেক্টর। এই কানেক্টর গুলো আমরা এখন দেখবো যে কিভাবে ব্যবহার করা যায়। রুল 1 এ রয়েছে, এজ এ রেজাল্ট ফর দিস, for this reason, that is why, this is why, as a consequence, consequently, therefore, so, hence, কারণে, ফলে, এভাবে, তাই। এই কয়েকটি ক্ষেত্রে আমরা ক্লোজ বা সেন্টেন্স দ্বারা কোনো কিছু কারণ বোঝালে সেই কারণের সংগঠিত প্রভাবের আগে উপরোক্ত লিঙ্কার্স গুলি ব্যবহৃত হয়। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা নিচে এক্সাম্পল গুলো ফলো করলে তা কিন্তু অবশ্যই এখানে আমরা দেখতে পাবো এই লিঙ্কার গুলো ইউজ। বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি, সুতরাং she can not house her large population। এখানে সো। হ্যাঁ, দ্বিতীয় সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছি as a result। তৃতীয় সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছি for this reason, that is why, thus, therefore। এই লিঙ্কার গুলো অর্থ অনুযায়ী ব্যবহার করা যায়। হ্যাঁ, পরবর্তী রুলটিতে দেখতে পাচ্ছি as a consequent, consequently, hence, therefore, for this reason, hence, therefore, for this, হ্যাঁ, that is why, thus, as a result। অর্থাৎ অনেকগুলো কিন্তু লিঙ্কার আমরা দেখতে পাচ্ছি একটা সেন্টেন্সের অর্থ অনুযায়ী ব্যবহার করা যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হ্যাঁ, চলো তাহলে আমরা দেখে আসি দ্বিতীয় রুলটি। দ্বিতীয় যে রুলটি আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, ইন শর্ট, ইন ব্রিফ, in a few words,
in a word, in a nutshell, in fine, in conclusion, to sum up, to summarize, on the whole. সংক্ষেপে, এক কথায় বলতে গেলে, পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানলে তার পূর্বে এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। অর্থাৎ বুঝতে পারছি যে আমরা একটা কোনো বিষয় যদি উপস্থাপনা করতে যাই, সেটাকে সংক্ষেপে বা এক কথায় বলতে গেলে বা পূর্বে যে আলোচনাটা ছিল সেটার ইতি টানা অর্থাৎ সমাপ্ত করতে গেলে সেই ক্ষেত্রে আমরা এই লিঙ্কার গুলো ব্যবহার করতে পারি। হ্যাঁ, ছোট্ট শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখছি আমরা একটা এক্সাম্পল এখানে রয়েছে। হিজ হোল ফ্যামিলি ডিপেন্ডস অন হিম। হি ইজ দ্য only earning member of his family. In a word, he is the umbrella of his family. এখানে এক কথায় ইন এ ওয়ার্ড এই কানেক্টরটা এখানে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এরপরে যে এক্সাম্পল গুলো রয়েছে সেখানে দেখতে পাচ্ছি আমরা যে ইন শর্ট, ইন ব্রিফ, ইন এ ওয়ার্ড, ইন এ নাটসেল, ইন ফাইন, ইন কনক্লুশন, ইন কনক্লুড, টু সাম আপ, টু সামারাইজ, অন দা হোল। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু বুঝতে চেষ্টা করতে হবে যে আমরা যদি একটা সেন্টেন্সের অর্থ বুঝতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমরা একাধিক লিঙ্কার্স বা কানেক্টরস ব্যবহার করতে পারি। অতএব অর্থগুলো সামঞ্জস্যপূর্ণ, একই হলে এভাবে আমাদের একাধিক কানেক্টর শূন্যস্থানে ব্যবহৃত হয়। হ্যাঁ, চলো তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা পরবর্তী রুলটা দেখি। রুল 3, রুল 3 এখানে রয়েছে ইন আদার ওয়ার্ডস, ইন দা আদার ওয়ে, মানে অন্য কথায় অন্যভাবে বলতে গেলে কোনো বক্তব্য একবার লিখে একই বক্তব্য অন্যভাবে প্রকাশ করতে হলে এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। আমরা প্রথম এক্সাম্পলটা দেখতে পাচ্ছি, তাই স্টুডেন্টস ডু নট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইংলিশ, ইন আদার ওয়ার্ডস দে আর গোয়িং ফ্রম ব্যাড টু ওয়ার্স। এখানে ইন আদার ওয়ার্ডস এই কানেক্টরটা ব্যবহার করা হয়েছে। বাংলা হয়েছে অন্য কথায় বলা যায় his curiosity activities were cruising all limits. In other words, he was also mad. হ্যাঁ, তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন আদার ওয়ার্ডস। পরবর্তী যে এক্সাম্পলটি রয়েছে ইন আদার ওয়ার্ডস, ইন দা আদার ওয়ে, দুইটা লিঙ্কার ব্যবহার করা হচ্ছে। অতএব এখানে অর্থ অনুযায়ী আমরা দুটোই ব্যবহার করতে পারি। হ্যাঁ, শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা পরবর্তী রুলটাটা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী যে রুলটা রয়েছে রুল 4, মোরওভার, বিসাইডস, in addition to that, furthermore, in addition to, এরপরে in addition to, again, তাছাড়া, অধিকন্তু, আবার, আগের বক্তব্যের সঙ্গে আরো বক্তব্য সংযুক্ত করতে এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো লিঙ্কারের একই বাংলা, তাছাড়া বা অধিকন্তু। হ্যাঁ, তাহলে আমরা দেখি এখানে
যে এক্সাম্পল গুলো রয়েছে সেখানে আমরা কি করে ব্যবহার করেছি। দ্য ম্যান হ্যাজ এ বিগ ফ্ল্যাট, বিসাইড দিস হি হ্যাজ এ কার। বড় একটা ফ্ল্যাটে আছে তার একটা গাড়ি, অধিকন্ত। তাছাড়া our country is a beautiful country, moreover she is full of natural resource। এখন এখানে দেখতে পাচ্ছি মোরওভার ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, পরবর্তী এক্সাম্পলটি দেখতে পাচ্ছি আমরা বিসাইডস ব্যবহার করেছি। সর্বশেষ যে এক্সাম্পলটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মোরওভার, বিসাইড, in addition to that, in addition, furthermore, again। এগুলো তোমাকে একটু যদি অর্থের দিকে ফলো করো তাহলে সহজেই তুমি কিন্তু এগুলো বুঝতে পারবে যে আমরা একাধিক, আমি বারবার একটা কথা বলছি, আমরা একটা সেন্টেন্সের বাংলার উপর ডিপেন্ড করে একাধিক কানেক্টর ব্যবহার করা যায়। 5 রুল দেখতে পাচ্ছি, and as well as, all, along with, together with, এবং এই ধরনের লিঙ্কার দুইটি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপজিশনের মাঝে সংযোগ হিসেবে ব্যবহৃত হয়। এখানে দুটো নাউন হতে পারে, দুটো ভার্ব হতে পারে, দুটি অ্যাডজেক্টিভ হতে পারে। এইগুলোকে যুক্ত করার জন্য এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। অতএব আমরা যদি এখন দেখি যে যে এক্সাম্পল গুলো রয়েছে এখানে দুইটি করে ভার্ব, দুইটি করে নাউন, দুইটি করে অ্যাডজেক্টিভ যুক্ত করতে এন্ড, অ্যাজ ওয়েল অ্যাজ, অ্যালং উইথ, টুগেদার উইথ যুক্ত হতে পারে। সুমন টুগেদার উইথ লালচান কাম টু মাই অফিস, the teacher as well as the students of present। এখানে as well as, and, হ্যাঁ, পরবর্তী এক্সাম্পলটি as well as, তারপরে যেটা রয়েছে along with। হ্যাঁ, এইভাবে আমরা কিন্তু অর্থ ডিপেন্ড করব, সেন্টেন্সটা করব, করার পরে আমরা এই লিঙ্কার গুলোকে ইউজ করব। রুল 6 এ রয়েছে নট অনলি বাট অলসো, শুধু নয় আরো, দুটি বিষয়, দুটি বস্তু, ঘটনা ইত্যাদি শুধু একটি নয় অপরটিও হয় এমন বোঝাতে প্রথমটির আগে নট অনলি এবং পরেরটির আগে বাট অলসো বসে বিস্তারিত আলোচনা বা কমপ্লিটিং সেন্টেন্সের পার্ট অংশেও দেখা। Not only Tony but also Tania is now going to America this year. The boy is not only lazy but also dirty. Farooq not only reads novels but also plays tennis. Shamim was not only irregularity but also carelessly. Minhaj is not only a student but also a businessman। অতএব আমরা দেখতে পাচ্ছি এটা নয় ওটা, এটাও নয় ওটাও, মানে দুইটাই গুণ একজনের মধ্যে বিরাজমান থাকে, এই লিঙ্কটি ব্যবহৃত হয়। রুল 7 এ দেখতে পাচ্ছি ইদার অর, অথবা দুইজনের মধ্যে হয় একটি, একজন অথবা অন্যটি, অন্যজন অথবা এরকম বোঝাতে আমরা কিন্তু এই যে লিঙ্কারটি পাচ্ছি ইদার অর আমরা ব্যবহার করতে পারি। Either I or my friend will raise the flag. Either he or his brothers are quality.
You can either study or sleep. Either Maliha or Samia will present the meeting. হ্যাঁ, তাহলে দেখি পরবর্তী রুলটি নেইদার নট সেম। এটা ছিল অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে নেগেটিভ। নেইদার নট, এটাও নয় ওটাও নয়। আমরা অনেক সময় চয়েস করতে গিয়ে আমরা এই কথাটা বলে থাকি যে এটাও নয় ওটাও নয়। হ্যাঁ, নেইদার রানা nor his sister passed. Neither the teacher nor the students were present. হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা দেখে আসি পরবর্তী রুলটি। রুল 9 দেখতে পাচ্ছি both ... and এবং উভয়টি দুটি বস্তু, বিষয় বা দুই ব্যক্তি, পক্ষের উভয়কে বোঝাতে এই লিঙ্কার গুলো ব্যবহার করা হয়। Both my friend and cousin come on the occasion of my birthday. I took both accounting and marketing as my major course. He is both honest and right. Both Onik and Jyotish are intelligent. এখানে both ... and দেখলাম। হ্যাঁ, পরবর্তী 10 নম্বর রুলে রয়েছে রিলেটিভ প্রোনাউন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা রুল। এখানে রয়েছে হু, হুইজ, দ্যাট, হুম, হুজ। এই প্রোনাউন গুলো সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে দুটি পৃথক পৃথক বাক্যে ব্যবহৃত হয়। The man who came here yesterday is my brother. This is the book which is now out of print. হ্যাঁ, রুল 11 দেখতে পাচ্ছি প্র্যাকটিস যে কোনো ইনকমপ্লিট কমপ্লেক্স বা সেই ক্ষেত্রে কমপ্লেক্স ইনফিনিটিভ বিকল্প হিসাবে পার্টিসিপলকে ব্যবহার করা হয়। হ্যাঁ, এবার আমরা রুল 12 দেখতে পাচ্ছি ইনক্লুডিং, কনসিউটিং অফ অর কমপ্লিটিং, অন্তর্ভুক্ত করে, অন্তর্ভুক্ত রয়েছে এমন বিষয় বা বস্তুর আগে এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। Both the school comprising engineers and geologists do not rule out the possibility of a major earthquake. হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী উল্টা দেখতে পাচ্ছি ইনক্লুডিং, তারপরেরটাও দেখতে পাচ্ছি আমরা কমপ্রিজিং, তারপরটা দেখতে পাচ্ছি আমরা কনসিস্টিং। এগুলো আমরা লিঙ্কার হিসেবে ব্যবহার করতে পারি। At the same time, after that, substitution, then, coincidentally, একই সময়ে যুগপৎভাবে এই সময় সংগঠিত দুইটি বিষয়ের মধ্যে একটি লিঙ্কার, এই লিঙ্কার গুলো ব্যবহৃত হয়। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিচের এক্সাম্পল গুলো দেখে নিয়ে অবশ্যই অর্থ অনুযায়ী এগুলো আমরা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, রুল 14 এটা দেখতে পাচ্ছি in the end, last of, at last, at length, finally, lastly, at the 11th hour, eventually, last of all.
অবশেষে সবশেষে ধারাবাহিক কোনো ঘটনার মধ্যে সর্বশেষ ঘটনা বা বিষয়টির আগে এই লিঙ্কার গুলো ব্যবহৃত ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বলা যায় এই লিঙ্কার গুলো। তাই আমাদের প্যাসেজের মধ্যে গ্যাপ থাকলে এগুলো ইউজ করতে হয়। The old sailor prayed for 7 days. At last, God took pity on the old sailor. হ্যাঁ, এভাবে আমরা কিন্তু